আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেশ ও বিদেশ থেকে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আশা করি অনেক ভালো আছেন। আজকে আরও একটি স্পেশাল দিনের স্পেশাল ব্লগ শেয়ার করব, খুবই সংক্ষিপ্ত পরিসরে। আপনারা গেস করতে থাকুন যে সেই স্পেশাল দিনটা কিসের আসলে, আর আমি আপনাদের সাথে শেয়ার করতে থাকি। তো স্পেশাল দিনের জন্য তো কিছু কেনাকাটা থাকে, এই জন্য আমরা বাইরে গিয়েছিলাম। এরপরে বাসায় ফেরার আগে আগে ক্ষুধা লেগেছে বলে একটা রেস্টুরেন্টে এসেছি। এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, তো নান বরাবরই আমরা পছন্দ করি, সেই সাথে চিকেনের যে কোনো আইটেম আমার অনেক ভালো লাগে। সেটা চিকেন চাপ, গ্রিল, বারবিকিউ, যে কোনো ধরনের কিছু হতে পারে, ফ্রাই। আর এই রেস্টুরেন্টটা যেহেতু নতুন করেছে সেটা একটু ঘুরে দেখছিলাম। পরিবেশটা বেশ ভালো, আমাদের বাসার কাছে, আর ডেকোরেশনটাও ভালো করেছে, আর খাবারের স্বাদটা বেশ ভালো। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমাদের খাবারটা অনেক ভালো লেগেছে, এনজয় করেছি। সিম্পলের মধ্যে মনের চাহিদা মেটানোর মতো খাবার আর কি খেলাম। তো এরপরে আমাদের সংসারের টুকিটাকি জিনিস কেনার জন্য আরএফএলের দোকানে এসেছি। আসলে নতুন বাসা নিলে যেটা হয়, টুকটাক অনেক কিছুই লাগে। তো আমরা এখন বাসায় চলে এসেছি। আমাদের নতুন বাসায় লিফট রয়েছে, তো এই কারণে ওঠার কোনো ঝামেলা নেই। আর এরপরে এসেই কিন্তু ও ড্রিল করছিল, মানে যেহেতু গেস্ট বাসায় আসবে তাই আমরা টিভিটা লাগাচ্ছি, ওয়ালে হ্যাং করব। এরপরে লাইট লাগানো হচ্ছে, রুমে লাইটের স্বল্পতা রয়েছে, আলোর স্বল্পতা রয়েছে বলে। তো সব কিছু কাজই কিন্তু আমার বর নিজের কাজে হাতেই করে, আর এই সমস্ত কিছু এটা আমার কাছে ভালো লাগে যে নিজের কাজ নিজেই করা। আর আমার বাবাকেও দেখেছিলাম যে নিজের বাড়ির জিনিস কিন্তু নিজেই করে। আর হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করি, আজকে আমার বরের স্পেশাল দিন, বা আজকে ওর জন্মদিন, আর এটা ছিল 3রা জানুয়ারি। এইবার জন্মদিনে ও অনেকটাই বাচ্চা সুলভ আচরণ করছিল, আর আমি ওর জন্মদিনে ওকে দিয়ে ওর বেলুন ফুলাচ্ছিলাম, আর এটা নিয়ে অনেক ফানও হচ্ছিল। বাবা কি পারে রে, এই বেলুন ফুলানো দেখলেই আমার ভয় করে। এই ভয়ের কারণে আমি ফুটাই না, এটা আমার কাছে খুব ভয় লাগে। দেখছো ফুল
ওকে কখনোই সারপ্রাইজ দিতে পারি না, ও যেটা আমাকে বরাবরই দেয়। এবার অনেক কিছুই করার ইচ্ছা ছিল, বাট বাসা চেঞ্জ করার কারণে কিছুই করতে পারিনি। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে টু ইউ। আমি ছোট্ট একটা কেক নিয়ে এসেছি মিস্টার বেকার থেকে, আর সেটাই ওকে দিয়ে কাটানো হলো। তবে ছোট হলে কি আনন্দটা কিন্তু অনেক বেশি এর মধ্যেই। তো দুজনেই এরকম করেই আমরা রাত 12টার সময় ওর বার্থডেটা সেলিব্রেট করেছি। এর পরের দিনে কিছু আয়োজন করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো নেক্সট মর্নিং সবাইকে শুভ সকাল জানিয়ে আবারও শুরু করছি নতুন একটা দিনের ব্লগ। একই ব্লগে 2 দিনের ব্লগ আর কি। তো সকালবেলার পাউরুটি ছিল, এটাকে আমি একটু ডিম দিয়ে ফ্রাই করে নিব। এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। তো এই ডিম দিয়ে পাউরুটি ফ্রাই করে নিলে আমাদের খেতে অনেক ভালো লাগে। সাথে মিষ্টি ও আগের দিনে কেক ছিল, আর সাথে তো দেখতেই পাচ্ছেন চা, রং চা বা লাল চা যেটাই বলেন, যেটা আমাদের কাছে অনেক প্রিয়। আর বার্থডে বয় ওর বেলুনগুলো নিয়ে ব্যতিব্যস্ত রয়েছে, কারণ ওগুলো খুব বেশি ওড়াউড়ি করছে। এদিকে চিকেন নিয়ে এসেছে, আর আমি দুপুরবেলা রুমটা গুছিয়ে নিয়েছি। আর বিকেলের দিকে পাতিল কিনে নিয়ে এসেছে। চিন্তা করলাম যে 10 জনের জন্য রান্না করব, তো পাতিল নেই আমার বাসায়। আগের বছরও 31 রান্না করতে গিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়েছে। তো অনেক কিছু চিন্তা করে শেষে ভাবলাম যে একটা পাতিল কিনেই ফেলি। তো পাতিলটা নিয়ে এসেছে। বাসা চেঞ্জ করার পরে কাজ অনেক, তারপরেও চিন্তা করলাম যে আয়োজনটা করি, যেহেতু সবাই আছে, আমার শ্বশুর শাশুড়িও আছে, ওর জন্মদিন সাথে নতুন বাসা সব মিলিয়ে একসাথে হয়ে যায়। তা এদিকে যে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলো উঠিয়ে দিয়েছি এখানে। এগুলো হতে থাক, ওদিকে যে আয়োজনগুলো আছে সেগুলোও আমি করতে থাকি। রাতে সবাইকে ডেকেছি, তো আমি সন্ধ্যার দিক থেকে রান্নাবান্নাটা শুরু করেছি। গরম গরম খাবার খেতে ভালো লাগে বলে, আর আমাকে গরম গরম খাবার খেতে দিতেও ভালো লাগে, এই কারণে আমি আসার আগে আগেই গেস্টরা রান্না করি। তো আমার শ্বশুর শাশুড়ি এসেছেন, ওনাদেরকে ফলমূল দিলাম না, তারপরে চা করে দিতে চাইলাম, তো চা দিলাম, পুদিনা পাতার চা। তারপর এই তো পোলাওয়ের চালটা ধুয়ে নিয়ে আমি পোলাওটা উঠিয়ে দিব। পোলাও বলতে আমি বিরিয়ানি করব। তো সংক্ষিপ্ত পরিসরে সব কিছু শেয়ার করছি, তবুও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এদিকে চালগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এর আগেই আমি বেগুন কেটে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে সালাদ করার জন্য লেবু, টমেটো, শসা বের করে ধুয়ে নিচ্ছে। একা হাতেই করতে হয়, জন্য একটা কাজের ভিতর দিয়ে আরেকটা করতে হয়। বিরিয়ানিটা উঠিয়ে দিয়েছিলাম, তো শাশুড়ির সাথে কথা বলতে গিয়ে এদিকে একটু পানিটা শুকিয়ে এসেছে, এই জন্য উল্টিয়ে দিতেও আবার একটু কষ্ট হচ্ছিল। নাকড়িটা আমার ভেঙে গেছে, কিন্তু এটা দিয়ে নাড়তে সুবিধা হচ্ছে বলে এটা দিয়েই নাড়ছি। তো আলহামদুলিল্লাহ এটা হয়ে গেছে বিরিয়ানিটা, এবং সুস্বাদুও হয়েছিল। তবে 2 ধরনের চাল ব্যবহার করায় মনে হচ্ছিল যে চালটা শক্ত থাকবে, কিন্তু না, পরবর্তীতে কিন্তু একদম মিশে গেছে। পাশের বাসার ভাই ভাবিকে দেখেছিলাম, ওনারাও মিষ্টি নিয়ে এসেছে। তো এই ছিল আমার আয়োজন, বেগুন ভাজা, সালাদ, লেবু আর বিরিয়ানি করেছি। আর এই তো গেস্টরা সবাই কিন্তু চলে এসেছে, খেতেও দিয়েছি। এখানে আমার শ্বশুর শাশুড়ি, দেবর, যা সবাই আছে। আর খাওয়া দাওয়ার শেষে এই তো ওরা কেক নিয়ে এসেছিল আমার বরের জন্য, কেকটা কাটা হচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. আম্মা আগে শুন তো হ্যাঁ দিব আব্বু হ্যাঁ আম্মা চিন্তা আব্বারে দিলেন গুড আরে এইখানে আসেন তো সবাই নিচে বসুন বসুন আপনি আসুন না কেন আপনি আগে তো মাই ডিয়ার ফ্রেন্ডস, আজকের এই সুন্দর ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর আমার বরের জন্য দোয়া করবেন অনেক অনেক বেশি, সে যেন দীর্ঘায়ু লাভ করতে পারে, আল্লাহর কাছে দোয়া করবেন। আর সেই সাথে আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাথে সাথে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখলে আমি যখন যে ভিডিও দিব তখন সেই ভিডিও নোটিফিকেশন আপনারা সহজেই পেয়ে যাবেন। আর আমার আজকের এই ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকবে। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি সেই ধরনের ভিডিও আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে ইনশাআল্লাহ। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।